আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ইপসন L3110 প্রিন্টার একটি মেজরলি সমস্যা, যেটা যারা এই প্রিন্টার ইউজ করেন তারা প্রতিনিয়তই এই সমস্যায় পড়ে থাকেন। তো সমস্যাটি হলো, দেখুন আমি এখানে নজেল চেক দিয়েছি। নজেল চেক দিলে দেখা যায় যে ব্ল্যাকের ভিতরে শীট আছে। ব্ল্যাক অনেক জায়গা থেকে দেয় না, আবার ইপসনের যে সায়ন কালি আছে, মেজেন্টা, ইউলো, তো এই কালিগুলো অনেক সময় দেয় না। এখানে দেখুন সায়ান কালিটা কিন্তু একদমই দিতেছে না, এবং ইউলো কালিটা মোটামুটি দিতেছে। তো এটা কয়েকটা কারণে হয়, যে একটা কারণে হয় তা নয়, কয়েকটা কারণে হয়। তো আজকে আমি যে বিষয়টা দেখাবো এটা হলো পাম্প থেকে সমস্যার কারণে এই প্রিন্টারটায় সমস্যা হইতেছে। তো আজকে আমি পাম্প রিপেয়ার করে দেখানোর চেষ্টা করব। এই সমস্যাটি বেশিরভাগই হয় কিন্তু আপনার হেড থেকে সমস্যার কারণে কিন্তু এটা হয়। কিন্তু আমার এখানে হেডটা একদম পুরোপুরি ওকে আছে, কিন্তু সমস্যা হয়েছে পাম্পে। পাম্প দিয়া কালিটা টানতে পারতেছে না, যার কারণে হেডটা ক্লিন হইতেছে না এবং কালিটা একুরেটলি দিতেছে না। তো এই জন্য আমি পাম্পটি খুলতেছি। খোলার জন্য এই পাশে যে ড্রামটি থাকে, যেটা অফসেট কালি থাকে, ওই ড্রামটাকে খুলে নেবেন এবং এই পাশে লকটি আগে খুলবেন। খোলার পরে আমি হেডটি ওই পাশে নিতেছি, এখানটা লক আছে, এটা ঘুরিয়ে আমি লকটি নিলাম। এখন মেজরলি সমস্যাটা হয় যে পাম্পটা কিভাবে রিপেয়ার করতে হয়, আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি শিখতে পারবেন ও জানতে পারবেন। তো আমি পাম্পের পাইপটি আগে খুলে নিতেছি। এখানে দুইটা স্ক্রু থাকে, দুই পাশে দুইটা স্ক্রু থাকে, স্ক্রু দুইটা আগে খুলবেন, তারপরে পাম্পটা খুলবে। পাম্পটা মূলত হলো একটা ছাঁকনি পদ্ধতি, বা পাম্প মানে কি বলে, কালিটা ও টান দিয়ে নিয়ে আসে, হেডের ভিতর থেকে কালিটা নিয়ে আসে। দেখুন এখানে একটা রোলার থাকে, এই যে রোলারটি, রোলারের পরে যে রোলারটা যখন এখানে বসানো থাকে, দেখুন এই পাশটা কিন্তু খেয়ে গেছে, একদম খেয়ে নিচের দিকে গেছে। তো নিচের দিকে যাওয়ার কারণেই কিন্তু এটা আসলে একুরেটলি ঘুরতে পারতেছে না। একুরেট ঘুরতে পারতেছে না মানে এইভাবে যে ওইটা ওই পাশ থেকে এই পাশে আসতে পারতেছে না। ওইখানে যখন যায় তখন ও ওইখানে আটকে থাকে এবং এই পাশে আসে না। তখন কি হয়, ওই যে আপনার পাইপটা থাকে, পাইপটা চাপ পড়ে থাকে, যার কারণে কালিটা টান দিয়ে নিয়ে আসতে পারে না। হ্যাঁ, দেখুন এখানে অনেকটাই খেয়ে গেছে। তো এই খেয়ে যাওয়ার কারণেই কিন্তু এই সমস্যাটি হয়। তো আমি, যদি আপনাদের কাছে নতুন এরকম একটা পাম্প থাকে, আপনারা চেঞ্জ করে দেবেন, মাস্ট বি। আর যদি না থাকে, তো আমি যে পদ্ধতিটি করতেছি এই পদ্ধতিটি আপনি ফলো করতে পারেন। যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার প্রিন্টারে এই সমস্যার সমাধান হবে। তো আমি কাটার দিয়ে এইটারে একদম মিশ করে দেব, যে যতটুকু আমার এখানে মানে ছোট হয়ে গেছে, ভিতরে ঢুকে গেছে, তো এটা যেন অনায়াসে উপর দিয়ে ঘুরে আসতে পারে, এরকম একটা পদ্ধতি করে দেব, যেন ওইখানে একটা লকের মতো না থাকে। যদি লকের মতো থাকে তাহলে কিন্তু আর আসতে পারে না, ওইখানে আটকে যায়। তো আমি চাকু বা কাটার দিয়ে এইভাবে একদম সুন্দরভাবে কাটতেছি। আপনারা এইভাবে কাটবেন। তবে হ্যাঁ, কাটার সময় দেখেন বেশি যেন ভিতরে না যায়। যদি বেশি যায় তখন কিন্তু আর এটা আসবে ঠিকই, কিন্তু কালিটা নিতে পারবে না। এখানে মূল কাজই হইলো এই রোলারটা এই পাশ থেকে ওই পাশে ঘুরে, ওই পাশে ঘোরার পরে যখন চাপ দিয়ে ঘুরে, তখন ওই কিন্তু কালিটা আসে, এছাড়া কিন্তু কালিটা আসবে না। তো যখন আবার ও ব্যাগে ঘুরে, ব্যাগ যখন ঘুরে তখন কিন্তু ওই পাশে আর থাকে না, রোলারটা এই পাশে আসে, তখন আর কিন্তু কালিটা টানে না। যখন যদি ব্যাগে ঘুরে তখন যদি আবার ও কালিটা টান দিতে চায়, টান দিলে মানে এটা ব্যাগে আসবে। যখন এই পাশে মানে বাহিরে বের করে দেয় কালিটা, তখন যদি আবার ব্যাগেও যদি আবার সেম কাজটাই করে, তখন কিন্তু আবার কালিটা হেডের ভিতরে চলে যায়। অনেক সময় দেখা যায় যে ব্ল্যাকের ভিতরে মেজেন্টা কালি গেছে, আবার সায়ান কালির ভিতরে ইউলো কালি গেছে। তো এই সমস্যাটা কিন্তু মাস্ট বি পাম্প থেকে হয়। তো আপনারা এভাবে পাম্প রিপেয়ার করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় প্রিন্ট করতে গেছেন, তো রেখা আসে, লেখার ভিতরে রেখা আসে, রেখা বলতে লেখা মাঝখান দিয়ে কেটে যায়। আবার ছবি যখন প্রিন্ট করেন দেখা গেছে যে ব্ল্যাক কালিটা দিতেছে না, হ্যাঁ, চোখের এখানে সাদা হয়ে যায়, চুলের জায়গায় সাদা হয়ে যায়, বা কালার একুরেটলি আসতেছে না। তা কিন্তু এই আপনার
পাম্প থেকেই হয় বেশিরভাগ সমস্যাটি। তো পাম্পটা যদি আপনারা অ্যাকুরেট ভাবে রিপেয়ার করতে পারেন তাহলে এই সমস্যাটি আর থাকবে না। তবে হ্যাঁ, কালি যে ঠিক মতো দেয় না এটা কিন্তু অনেক কারণে হতে পারে, শুধু যে পাম্প না, পাম্পের জন্য না, আরো অন্য কারণেও হতে পারে। কিন্তু এই যে সমস্যাটি আগে আইডেন্টিফাই করতে হবে যে আপনার আসলে সমস্যাটা কি পাম্পে আছে কিনা। যদি পাম্পে থাকে অবশ্যই এভাবে আপনাকে খুলবেন, খুলে দেখবেন যে আসলে পাম্পে আছে কিনা। যদি পাম্পে থাকে পাম্পটি রিপেয়ার করবেন অথবা চেঞ্জ করে দিবেন। যদি চেঞ্জ করে দেন তাহলে অবশ্যই সমাধান হবে। এভাবে অ্যাকুরেটলি ভাবে বসাবেন, বসানোর পরে দুইটা স্ক্রু দিয়ে আবার আটকাবেন। আগে এটার ভিতরটা আমি মুছে নিতেছি, কারণ এখানে অনেকটা ময়লা আছে। দুই পাশে দুইটি স্ক্রু থাকে। হ্যাঁ, আপনাদের কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার ও স্ক্যানার, সিসিটিভি ক্যামেরার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। ওই কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিও তৈরি করব, অথবা যদি সংক্ষিপ্ত সমস্যা হয়, ছোট ধরনের সমস্যা হয়, তাহলে কমেন্টের মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, হেডটা কিন্তু এই পাশ থেকে এই পাশে নিয়ে আসে, দেখবেন আসলে আসে কিনা। এখন আমি সিরিজ দিয়ে এই যে পাম্প থেকে টান দিব, কালি কালি টান দিয়ে এটার ভিতর থেকে কিছুটা কালি বের করব। আগে দেখবেন একুরেটলি আছে কিনা। একুরেটলি থাকার পরে হেডটা কিন্তু এখানে মানে টান দিয়ে বসাবেন, বসানোর পরে এইভাবে টান দিবেন। টান দিলে হেডের ভিতর থেকে যে কালি থাকে, সাইডটা কালি, ব্ল্যাক, সায়ন, মেজেন্টা, এইগুলো সাইডটা কালি কিন্তু সমানভাবে আসবে। ব্ল্যাকটা একটু বেশি আসবে কারণ ব্ল্যাকটা একটু বেশি দেয় এর কারণে। তো এরকম টান দিয়ে নিয়ে আসবেন। অতিরিক্ত এখানে প্রেসার ক্রিয়েট করবেন না। অতিরিক্ত প্রেসার ক্রিয়েট করলে হেডের কিন্তু পার্টিশন ভেঙে যেতে পারে। যদি হেডের পার্টিশনই ভেঙে যায় তখন কিন্তু হেডটি বাত অবস্থায় চলে যাবে। তো অবশ্যই সাবধানে এই কাজটি করবেন, না হয় কিন্তু সমস্যা হবে। আমি যতটুকু নিয়েছি ততটুকু তাতে হবে। তারপরে এখন আমি লাগাবো, লাগিয়ে দেখবো আসলে কতটুকু অ্যাকুরেট হয়েছে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, তাহলে আপনি শিখতে পারবেন ও জানতে পারবেন। তো আগে এই কভারটি লাগিয়ে নেবেন। লাগানোর পরে এই যে ড্রামটি থাকে, যে অফসাইড যে কালি পড়ে, কালি ড্রামটি লাগাবেন। এইখানে একটা নিচে ছোট একটা স্ক্রু থাকে, তারপরে স্ক্রুটি লাগাবেন। আমি পাইপটি আগেই ভিতরে দিয়ে দিই। যে কালি থাকবে কালিগুলো এইভাবে মুছে নেবেন। হ্যাঁ, কাজের ক্ষেত্রে হাতে কিন্তু কালি লাগতে পারে, তাই আগে টিস্যু নিয়ে নেবেন। একটু লাগতেই পারে, এই কালিটা কিন্তু একটু অন্যরকমের। যে কালি লাগার পরে কিন্তু আবার আপনার হাতের সাথে লেগে থাকে, তো তারপরে আপনি ভালোভাবে সাবান দিয়ে হাতটা ধুয়ে নেবেন, তাহলে আর কালিটা লাগবে না। আর যদি আপনার হ্যান্ড গ্লোভস থাকে তাহলে তো ভালো, হ্যান্ড গ্লোভস পরে কাজ করবেন, কারণ কালিটা অনেকটা সেন্সিটিভ আর লাগার পরে উঠতে চায় না আর কি। এই পাশের স্ক্রুটা দিয়ে আটকাবেন লকটি। তো আমি এখন স্ক্যানারের পাওয়ার কেবল দিয়ে লাগানোর চেষ্টা করতেছি, লাগিয়ে দেখাবো যে আসলে কতটুকু আমার রিপেয়ার হয়েছে এবং কতটুকু অ্যাকুরেটলি কাজ করে। আমি শুধু পাওয়ার দিয়ে দেখাইতেছি, পাওয়ার রেবনটি লাগাইতেছি। যাই হোক, আমি স্ক্যানার রেবনটি লাগাই নিই একসাথে। হ্যাঁ, পাওয়ার রেবনটি লাগালাম। লাগানোর পরে এখন আমি পাওয়ার দিয়ে দেখাবো, আবার নজল চেক দিয়ে যে আসলে কতটুকু অ্যাকুরেট হয়েছে। পাওয়ার দিতেছে। প্রিন্টারের যে কোনো সমস্যা আপনারা কমেন্ট করতে পারেন। প্রিন্টার, স্ক্যানার, সিসিটিভি ক্যামেরা ও ল্যাপটপের, কম্পিউটার, যে কোনো সমস্যায় কমেন্ট করবেন। আমরা কমেন্ট অনুযায়ী সমাধান দেব এবং পরবর্তী ভিডিও তৈরি করব। আমি প্রিন্ট দিতেছি।
হ্যাঁ, প্রিন্ট দিয়েছি, প্রিন্টে কিন্তু নিতেছে, দেখতেছেন। দেখুন এখানে এই এখন আমাদের বর্তমান প্রিন্ট, আর এটা ছিল আগের প্রিন্ট। আগে কিন্তু আমাদের সায়ন কালি এবং ইউলো কালিটা দিত না। দেখুন সায়ান কালারটা কিন্তু একুরেটলি আসছে এবং ইউলোটাও আসছে, কিন্তু মেজেন্টায় কিন্তু একটা শীট এখনো আছে। তবে আমি এখনো হেড ক্লিন দিইনি, যার কারণে এখনো ওইটা আছে, শুধু পাম্প দিয়ে সিরিজ দিয়ে কালিটা টান দিছিলাম। হ্যাঁ, আপনারা দেখছিলেন। তো এখন হেড ক্লিন দিলে এতটুকু সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।